ডাইরেক্ট অফিস থেকে চলে এসেছে আমাদের সঙ্গে জয়েন করতে। চিকেন নাকি খায় না, একটা পুরো স্টিক খেয়ে নিল। ভাল লাগলো বেশ, সারাদিন তো বাড়িতে থাকি। জেনি সেদিকে তাকাও, আমরা এখন কোথায় যাচ্ছি জেনি বলো, কোথায় যাচ্ছি আমরা? টাকা আমরা এখন সন্ধ্যাবেলা একটুখানি ঘুরে ঘুরে করতে বেরিয়েছি, তাই তো? একটু হাই তুলে দাও সবাইকে, হাই। আমরা একটুখানি ঘুরে ঘুরে করতে বেরিয়েছি সন্ধ্যাবেলা, একটু ঘুরতে বেরিয়েছি, তাই না? একটু আমরা দুজনে মিলে একটু ঘুরতে বেরিয়েছি। কোথায় যাচ্ছি আমরা বলো, গিয়ে বলছি তোমাদের আমরা কোথায় যাচ্ছি। When I've been screwed, dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like you in my bed, but you keep me on red. গুড ইভিনিং, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল, টু আ নিউ ব্লগ। সন্ধ্যাবেলা বেরিয়েছি আমি আর জেনি, এলাম ভাই আজকে আগেই বেরিয়েছে, বেরিয়ে একটুখানি ঘুরে টুরে নিয়ে সিটি সেন্টার এসছে, আমাদের বললো জয়েন করতে। তো আমরা এখানে আসলাম ওর সাথে একটুখানি ঘুরে টুরে নিয়ে। অমিতাভ অফিসে আছে, তারপর বাড়ি যাব। চলো এখানে একটু টাইম স্পেন্ড করি, কী কী করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর অবশ্যই কিন্তু ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করে, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে। এই যে হাই বলে দাও, এই যে এইদিকে এখানে জেনি কি মজা করছে, ও মানে বাইরে বেরোলে আর ওকে ধরে রাখা যায় না। জেনি, জেনি, আমরা এখানে এই বারবি ডলের যে ফটো ফ্রেমটা, ওখানে ফটো ভিডিও তুললাম। চলো এবার একটু আমরা উপরে যাই, এ ভাই উপরে যাই চল। Everything is like a test, I better not text or I'll come off desperate. But if I lay down and I play dead and I stay dead, baby you'll get sick of being the monster out of my head, under my bed, thinking something out of my nightmares. দুষ্টুমি করবে না। সেন্টারে এসে বেশ খুব মজা করছি, আর জেনি তো খুবই মজা করছে, তোমাদের দেখালাম। তো এখন আমরা চলে এসেছি জুতো একটা জেনি দেখবো বলে, তো এটা এসেছি ক্রক্সে। তো এখানে না সাইজ পাচ্ছিলাম না, একটাই যেটা জেনিকে যে ট্রায়াল দেওয়া হচ্ছে এই কালারটাই ছিল, একটাই সাইজ ছিল জেনির পায়ে, তাও মানে ঠিক সাইজও না, এটা মনে হচ্ছে ছোটো হবে। তাই জেনিকে পরিয়ে একটু হাঁটালাম, তো ওরকমভাবে তো নেওয়া যায় না, একটা দেখে আর কোনো সাইজ নেই, তাই আমরা চলে এলাম, নেওয়া হলো না। Even though I offer all of the solutions, I wish you loved me like I love you, it's stupid. When I'm alone with you I never feel lucid. I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you I knew. এইবার আমরা যাচ্ছি হচ্ছে ফুড কোর্টে, ইভিনিং একটুখানি কিছু খাবো বলে। তো এইখানে সিটি সেন্টারের এই ওপরটায় ফুড কোর্টের ওখানে মানে সবসময় এরকম দোকান লাগানো থাকে, সফটওয়্যার থেকে জামা কাপড়, কুর্তি, শাড়ি, শাল, তারপর বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস সমস্ত কিছু থাকে। ভাই এখান থেকে আগের দিন ড্রাই ফ্রুটস নিয়ে গেছিলো, কিউই, তো সে ওকে দেখাচ্ছিলো দোকানটা যেখান থেকে নিয়েছে। তো খুব ভালো লাগে এই জায়গাটা। তারপর আমরা চলে এলাম ফুড কোর্টে, আর ফুড কোর্টে এসে এখানে অনেকগুলো দোকান দেখলাম নতুন হয়েছে, যেরকম বার্গার কিংটা আগে ছিল না, এখন দেখলাম বার্গার কিং হয়েছে। আর এই যে দোকানটা আমরা এসেছি, দেখো মেনু কার্ড দেখাচ্ছে, এটা হচ্ছে ফ্যাট টাইগার, তো এটাও দেখলাম নতুন হয়েছে, অনেকেই দেখছি এখান থেকে খাচ্ছে। আমরা একবার ভাবলাম ট্রাই করি, এটা নতুন একটা দোকান হয়েছে। তো আমরা ফার্স্টে চিকেন কিমা র্যাপ অর্ডার করেছিলাম, বাট এটা পেলাম না, বললো র্যাপ নেই, র্যাপ শেষ হয়ে গেছে। তো তারপর আমরা এখানে মোমোস আর ক্রিসপি চিকেন স্টিক অর্ডার করলাম।
रैप नहीं होगा तो की नहीं मोमो मोमो नॉन वेज चिकेन স্টিম হ্যাঁ স্টিম মোমো কি করছো তুমি হ্যাঁ কি করছো কি খাবে জল দাঁড়াও আমরা অর্ডার করলাম ফুড কোর্টে করে এখন একটু ওয়েট করছি ওরা বললো 15 মিনিট লাগবে আর যিনি ধ্যান করছে যিনি জুস খাবে কি খাবে তুমি এদিকে জুস দাঁড়াও জুস অর্ডার করা হয়েছে দেবে বললো 15 মিনিট ওয়েট করতে যিনি শুনছে না যিনি খেপে গেছে দেখ কি করছে তারপর বেবিগুলো কি সুন্দর বসে আছে আমাদের চলে এসেছে খাওয়ার এখানে আছে হচ্ছে ক্রিসপি চিকেন স্টিক্স এইটা আর এটা হচ্ছে চিকেন চিজ মোমো এই দুটো আমরা অর্ডার করেছি ফ্যাট টাইগার থেকে আর ভাই ওদিকে ম্যাঙ্গো শেকটা আনতে গেছে জেনির জন্য দাঁড়াও এবার তুমি খুশি হ্যাপি এই যে জেনির এতক্ষণের অপেক্ষার অবসান হলো ফাইনালি জেনির জুস চলে এসছে এটা অ্যাকচুয়ালি ম্যাঙ্গো শেক আর জেনি আমাদের সঙ্গে চিকেন স্টিক খেয়ে নিল এত ঝাল তাও খেয়ে নিল এই তো জুস নাও খাও এইসব খাবে জুস করে পাগল করে দিচ্ছে ফাইনালি ওর ম্যাঙ্গো শেক খাচ্ছে অমিতাভ ডাইরেক্ট অফিস থেকে চলে এসেছে আমাদের সঙ্গে জয়েন করতে দেখো তোমার মেয়েকে চিকেন নাকি খায় না একটা পুরো স্টিক খেয়ে নিল একটা স্টিক খেয়ে নিয়েছে বসো কি আনন্দ আর দেখো ম্যাঙ্গো শেক খাচ্ছে হ্যাঁ আর একটা অর্ডার করলাম এ খাচ্ছে বলে ওই ম্যাঙ্গো শেকটা খেয়েছিল না ছোটবেলায় হ্যাঁ ওটাই তো বলছি আর ম্যাঙ্গো শেকটা কি বলো তো বেশ ভালো লাগলো ওই যে এটা থেকেই খেয়েছিলাম হ্যাঁ ওটাই এটা খাও মোমোটা ঠান্ডা হয়ে গেছে তাড়াতাড়ি খাও না হবে না দারুণ ছিল চিজ চিকেন মোমো আর এটা পুরো জেনি একটা খেয়েছে কি হ্যাঁ চিজ চিকেন মোমো এটা ক্রিসপি স্টিক এটা একটা খেয়ে নিয়েছে জেনি ঝাল লাগছে তাও খাচ্ছে এখন ঠান্ডা হয়ে গেছে ভাল লাগছে খেতে দারুণ ঠান্ডা হয়ে গেছে হ্যাঁ অন্যরকম ভালো খেতে এই দেখ এই ছেড়ে দে আর খেতে হবে না জেনি কোথায় জেনি এদিকে আসো চলো হয়ে গেছে কেনা আমরা ফুড কোর্ট থেকে খেয়ে দিয়ে এখানে একটা নতুন একটা শপ খুলেছে সুপার 99 বলে এখানে সব ঘর সাজানোর সমস্ত কিছু জিনিসপত্র মানে সমস্ত কিছুই পাওয়া যায় তো ওটা একটুখানি ঘুরে দেখছিলাম একটা ওই ঘরের একটা অমিতাভকে কিনলো তো হয়ে গেছে এখন 10টা মতন বাজে বেরোচ্ছি এখান থেকে এবার উবার বুক করব করে বাড়ি যাব গিয়ে আবার জেনিকে খাওয়ানো আছে অনেক কাজ আছে তো যাই হোক সন্ধ্যেটা খুব ভালো কাটালাম ভাল লাগলো বেশ সারাদিন তো বাড়িতে থাকি এইটুকু ঘুরে টুরে আর অমিতাভও আসলো অফিস থেকে ভাল লাগলো তো চলো যাওয়া যাক এখান থেকে বাড়ি গিয়ে আবার কাজ আছে তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি যদি তোমাদের ভালো লেগে থাকে আজকে সন্ধ্যের ব্লগটা তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে গুড নাইট